स्वामी कदर्ज्य कारबार सिनेमारे अभिनय करिबार झोंक पत्नी को निर्देशक सज्जा संगिनी करने बाध्य करिछंती स्वामी। भुवनेश्वर लिंगराज थाना युवती आनिछंती एपरी सांघातिक अभियोग अभियोग शुणी पुलिस भी हतचकित हो जाइछि। अभियोग अनुजाई बालेश्वर चंदनकर नामक जने युवक को प्रेम बह करते कलाहांडीर युवती जनक दुहे पुराणा भुवनेश्वर अंचल एक भड़ा घरे रहउछंती। तेबे गत किछि दिन हेब सिनेमारे अभिनय करिबाकु पागल प्राय हो जाइछंती चंदन। अभिनय सुजोग पाई लक्षे टंका पत्नी को मागिथिले चंदन, किंतु पत्नी अक्षमता प्रकाश करिबारु ताकु निर्देशकों सह रात्रि जापन करिबाकु बाध्य करिथिले, जहां शुणी पत्नी पाद तळु माटी खसी जाइथिला। एभली कदर्ज्य एवं हीन प्रस्ताव को प्रत्याख्यान करिबा परे चंदन एबे गर्भवती पत्नी को छाड़पत्र देबाकु उद्यम करुछंती। गाली गुलास सह शारीरिक निर्यातना देउथिबा युवती जनक लिंगराज थाना रे अभियोग करिछंती। सिनेमारे अभिनय करिबार झुंक पत्नी को निर्देशकों सज्जा संगिनी करने को बाध्य करिछंती स्वामी। एमिति एक अभियोग वर्तमान युवती जनक आनिछंती एवं भुवनेश्वर लिंगराज थाना रे एने कि अभियोग मध्य करिछंती। ये जो अभियोग वर्तमान आनी पीड़िता जनक अच्छा वर्तमान आम सहित आपंक स्वागत करुच्छे ईटीवी न्यूज को। प्रथम तो जानवा को चाहबू एपरी अभियोग कहीं असुविधा कौट रहा मैडम टिके जानवा को चाहिए आप जो अभियोग वर्तमान आनी आपणकर स्वामी विरुद्ध टिके से अभियोग नहीं जानवा को चाहिए अभियोग कौन पर असुविधा कौट रहा मैडम सुनी पार्छंती कि आज्ञा। हाँ टिके जानिबा को चाहिबो मैडम वर्तमान आपण जो अभियोग आनिछंती आपणक स्वामी को विरुद्ध रे से अभियोग कर कारण कोन समस्या कोठ रहिला। कारण होची मु जेतेले मु पेटरे छुआ थिला भी बहुत मारपीट करूथिले आउ बहुत टॉर्चर करथिले सब बेले मारूथिले बाहर झिय मानक सहित मु थाउ थाउ भी बाहर झिय मानक सहित मिसुथिले आउ जौतुक तो बापा घर रु पैसा पत्र मागे एमती कहीकि सब बेले टॉर्चर करूथिले आउ छुआटा पेटरे थिला भी मारपीट करके मते छुआटा भी नष्ट हो गला। विवाह केबे करथिले आपण आउ आपणक स्वामी को परिवार विषय किछि वर्तमान पर्यंत के सूचना अछि सेमान को काहा को कांटेक्ट करबा को चेष्टा करिछथि एनी। हां हां मु स्वामी को घरे जाई कि रही छी भी स्वामी को घरे भी रही छी मो सासु ससुर समस्त सहित मु रही छी जाई कि मास मास धरि सेठी हमें रहउथिलु दुई जण तांको एठी खाइबा पीबा नै कि असुविधा हबो माने तांको केयर नेबा पई सेति भई मु एठी तांको सतो मिसि कि रहउथिलि। आज्ञा तो आपणकर जो अभियोग वर्तमान आपणक स्वामी को विरुद्ध रे अछि से नै कि सासु घर लोक कहा को जणै छथि आपण। हां मु जणै थिली सासु घर लोक को सासु कहिले हां तम घरे तो किछि देई नाहंती तम बापा किछि देलेनी आउ आम पुओ जदि आउ कहा को बाई थांता आम ए पट झियो को ताले केते कोन आनी थांता जौतुक आउ तम घरे किछि देलेनी तार इच्छा होउनी आमे कोन करिवु। आपणकर जो अभियोग कथा कहुतिले स्वामी जो असुविधा रहुचे स्वामी जो स्वामी विरुद्ध जो अभियोग आपण आणुछंती पूरा अभियोग कोन रहिचे टिके निर्दिष्ट भाव रे कहिबे कि मैडम। स्वामी सब बेले मते मारपीट कले टॉर्चर कले मारपीट रो कारण कोन मारपीट कले माने बाहर झिय मानक सहित से मिसुथिले आउ बाहर झिय मानक सहित से संपर्क थिला तांकर केवल ये गोटे मैडम निर्दिष्ट अभियोग ना जो कास्टिंग काउच प्रसंग जो उठू निर्देशकों सह आपको सजा संगिनी करने को चेष्टा करते से प्रसंग टी कौन। हाँ से तो सीए कहते मत मान तम घर तो किसी देनी आउ तुम मोपाई गोटे कम कर आ फिल्म हिरो हेबाक डायरेक्टर प्रड्यूसर मान सहित तुम टे मिस आउ तुम टे मिसिकी सहित
মানে ইয়ে কলে মু খুশি মানে মতে খুশি হয়ে কি ফিল্ম দেবে ফিল্ম দেবে মু হিরো হবি ফিল্ম করিবি ফিল্ম লাইন রে মু যাইছি তুমি জানিছ আৰু মতে সেমতি কই কি তারপরে মানে ফিল্ম রে অভিনয় কৰিবা পাই সে এমতি প্রেসারাইজ কৰুথিলে বলি আপোন কওচন্তি আগে আগে আৰু মু পেটৰে মু প্ৰেগনেট থিলি আৰু এমতি ঝিয়মানক সম্পৰ্ক বিষয়ে নেকি মু কহিলি তাকু যে ঝিয়মানক বিষয়ে নেকি মু কহিলি তুমি সেই ঝিয়মানক সহ কাই মিশুছ কহিলি সে ঝিয়মানক সহ মিশুথিবা কারণরু তথাপি মু প্রেগনেট থিলা বেলে বি সে মতে বহুত বাড়াই জন্তি ম্যাডাম স্বামী আপনকর কোন করন্তি সে ফিল্ম লাইন রে অছন্তি সে এবে এবে যাই জন্তি ফিল্ম লাইন রে কিছু করি না হান্তি কিন্তু ফিল্ম লাইন রে হি কাম করি আমি যেতে কি জানিছো আপন মধ্যে চাকরি করন্তি তো দুই জন যদি গটে কাম করছো দুই জন বর্তমান তো করুনি মু ভৌণী ঘরে আসি কি এবে বর্তমান রহিছি আও বর্তমান করুনি মু যেতেবেলে বাহা হলা সময়রে করুথিলি এবে মু বর্তমান চাকরি করুনি মু বহুত অসুবিধা রে অছি স্বামী বি মতে মানে এইটি ভৌণী ঘরে অছি মতে পচারু নাহান্তি আও পিলা থিলা পেটরে বি বহুত মারপিট করি কি ছুয়াটা বি নষ্ট হই গলা সে তাঙ্ক মার মারডরু আও সবুবেলে মারিবে গোইঠা বিধা যাহা ইচ্ছা সেয়া করিবে আও তাঙ্ক ইচ্ছারে যাহা করুথিলে আও তাহলে যেতেবেলে আপন বিবাহ করিথিলে সেতেবেলে কিছু অর্থবাধক সাজিথিলা কি না বর্তমান সেই ইস্যুটা উঠিলা না বিবাহ গলা পরে তো দেইছন্তি মো বাপ দেইছন্তি মো বাপাঙ্ক ঘরে দেইছন্তি মানে গাড়ি পলসর গাড়ি দেইথিলে তারপরে চেন সোনা সোনার চেন মুদি মতে যাহা দেইথিলে গহনা আউ বাসন কুসন দেইথিলে টিভি ফ্রিজ মানে সবু কিছু দেইথিলে আস্তে আস্তে পরে কহিলে যে সিয়ে গোটে প্লট কিনি মগা এই ভুবনেশ্বরে আউ কিছু টঙ্কা মাগে আউ আমি সেটেল হবা সেটেল হইকি রহিবা ভুবনেশ্বরে ঘর করিবা এমতি কহিলে তো মু কহিলি সেতেলে মু বিরোধি করছিলু বাপাঙ্কর মোর কইছিলু না আমি সেইটা তো বাপা দেই পারিবেনি আউ মু এমতি কইবারু মতে সবলে টর্চার করলে মারিলে আউ তাহলে যে নির্দিষ্ট নির্দেশকক কথা যে আপন কহুচন্তি কাস্টিং কাউচ কথা কহুচন্তি সেমিতি নির্দিষ্ট নির্দেশকক না কই পারিবে কি আপন না না মু না তো কই পারিবেনি মু কিন্তু সে কহুথিলে মতে যে তুমি মু ফিল্ম করিবি কিছু মতে প্রোডিউসার দরকার ডাইরেক্টর দরকার আউ ডাইরেক্টর মতে তোমাকে কিছু করিবাকু পড়িব মো পাই এই যে নির্দেশকক কথা উঠিলা এটা কেবেঠু চলছি হ্যাঁ এইটা তো মানে যে আমার ম্যারেজ কলু ম্যারেজ কলা পরে যে ছুয়াটা নষ্ট হয়ে গলা পরে সব কথা কৌথিলি তাহলে বর্তমানে আপন আপনক পরিবার সহ যোগাযোগ করিবাকু চেষ্টা করছন্তি কি নেকি হ্যাঁ মো পরিবার সহ তো মু যোগাযোগ করছি মো বাপা বি তাঙ্কু বহুত থর বুঝাই জন্তি মো হাজবেন্ড কু আউ পড়িশা ঘর মানে মো যেতকি রিলেটিভ বি বহুত বুঝাই জন্তি তাঙ্কু এমতি সব কাহি কি হউছু বলি কি আউ সিয়ে তো খালি তাকা কথা শুনু নথিলে আউ যেতেবেলে যাহা ইচ্ছা হলা মতে গোইঠারে মার দেবে কোন উঠেকি মুন্ডরে বি ফোপাড়ি দেবে এমতি সবুবেলে খালি টর্চার কলে বর্তমানে আপন থানারে এনে কি অভিযোগ করিছন্তি আগে আগে মু থানারে লিঙ্গরাজ থানারে মু অভিযোগ করিছি যে মতে ন্যায় মিলু তো বর্তমানে আপনক স্বামী কোন কহুছন্তি এই ঘটনাক্রম নেই কি না সে তো মতে ফোন করি নাহান্তি এ পর্যন্ত মতে ফোন করি নাহান্তি আর কিছু কহি নাহান্তি কিন্তু আপনার পুলিশ রে সব ইনফরমেশন দেই সারিছন্তি অলরেডি আগে আগে মু পুলিশ রে সব ইনফরমেশন দেই সারিছি আউ মতে ন্যায় দরকার এ সব করুছন্তি যো মানে মো সতো হেইছি যাহা তো সেটা তার ন্যায় দরকার আউ নিশ্চিত ভাবে আউ গটে কথা রহুছি যেতেবেলে আপন বিবাহ করিথিলে আপনকর প্রেম বিবাহ থিলা সেইথি পাই আপনকু কিছি অসুবিধা হইতিলা বলি কইবে কি না না প্রেম বিবাহ মানে আমি দেখা হলে ভালো পাইলে দুই জনকু দুই জন ভালো পাইলে মেরে বাহা হলে আমার তো সেই কথা কো নেকি শাশু ঘর লোকে এমতি যৌতুক কথা উঠাইবাটা বুঝিলেন আগে আগে সেই কথা কো নেকি আমি দুই জন ভালো পাইকি বাহা হইতিলে সেথি পাই শাশু ঘর লোক মানে বিরোধী কলে টিকি ফাস্ট ফাস্ট বিরোধী করুতিলে তারপরে বি পুনি বি বিরোধী কলে মানে মো শাশু সববেলে কইবে যৌতুক মাগি কি আনো তোমার বাপাঙ্কো কিছি মাগো তারপরে শাশু বি কইবে তারপরে মৌসা বি কইবে মাউসি কইবে মো হাজবেন্ড র সববেলে কইলে আর তাহলে ম্যাডাম আপন বর্তমান চাহুচন্তি কোন মো পুয়া তো সুন্দর অছি আর আমার পটর ঝিও বাহা হইতিলে ও তুমি অদর কাস্ট আর কাস্ট তোমার অলগা আমার তো ব্রাহ্মণ আর আম অলগা পুয়র মানে অলগা ঝিও বাহা হইতিলে আমার মানে ঠিক হয়ে যাতা মো পুয়র লাইফ চেঞ্জ হয়ে যাতা মানে লাইফ চেঞ্জ হয়ে যাতা নির্যাতনা দিয়া উঠিলা শাশু ঘর তরফ হ্যাঁ শাশু ঘর বর্তমান ম্যাডাম আপন চাহুচতি কোন মো শাশু ঘরে ডরি কি মু রহু নথিলি
মানে একুটিয়া তো শাশু ঘরে মু রহু নথিলি ডরি কি মানে সিমান সববেলে এ প্রকার কথা কইতিলে সেতি পাই মু যেতেবেলে সিয়ে গলে তাঙ্ক সহিত মু যাউতিলি আউ সেতিরে রহি কি কিছি দিন রহি কি পুনি ভুবনেশ্বর রিটার্ন করুতিলি তাহলে বর্তমানে আপন কোন চাউচন্তি কো প্রকার ন্যায় চাউচন্তি আপন মু ন্যায় চাউচি মো সহিত এতে সব টর্চার করচন্তি এতে মানে মতে কন্দেই কি মতে বহুত মানে হয়রান করিচন্তি এবে বি বর্তমান সে ঝিও গোটে সহিত মিশি কি রহুচন্তি সে গোটে ঝিও বি সে ঝিও বি মো পাখকু আসিথিলা কইলা তো স্বামী তো তমকু তম স্বামী স্ত্রী যদি মিশুন তাহলে স্বামী স্ত্রী তোমার যদি মিশুন তাহলে তম স্বামী তো মু জানি নথিলি আউ ভালো পাইথিলি আউ এমিতি কহিকি সে বহুত কথা কহিকি মো ঘরকু আসিথিলা আমি যেউঠি স্বামী স্ত্রী মিশিকি রহুথিলু সেইটিকু আসিথিলা আসিকি বহুত কথা কহিকি বি সে ঝিও যাইথিলা পুরীর ঝিও সিয়ে আর সে বি মিশিকি বি রহুচি চন্দন সহিত মানে মো স্বামী সহিত নিশ্চিত ভাবে আমি মুঁ শুনিথিলি সে মিশিকি রহুচি তাঙ্ক সহিত বলি আজ্ঞা মতে জনে কইথিলে আডভোকেট যে শ্রীনিবাস মহান্তি কটকর সে কইথিলে যে তাঙ্ক স্বামী স্ত্রী দুইজন সরি তো তম স্বামী আর সে ঝিও মিশিকি রহুচন্তি আর সে পুরীর ঝিও এমতি সব কইথিলে মতে শ্রীনিবাস মহান্তি কটকর কইথিলে হ্যাঁ হ্যাঁ নিশ্চিত ভাবে ম্যাডাম আমি মধ্যে আশা করছি কি আপনি বর্তমান লিঙ্গরাজ থানার যে অভিযোগ করছেন পুলিশ তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করিব এবং আপনার ন্যায় মিলু যদি যুক্তিসঙ্গত হইতিব তাহলে আপনার ন্যায় নিশ্চিত ভাবে মিলিব বহুত বহুত ধন্যবাদ ম্যাডাম আম সহিত আপনার মনোভাব শেয়ার করিবার তবে বর্তমান যে সাংঘাতিক অভিযোগ আনিছন্তি যুবতী জনক যে সাংঘাতিক অভিযোগ আনিছন্তি যে সিনেমার অভিনয় করিবার ঝুঙ্ক পাই পত্নীকু নির্দেশকঙ্ক সজ্জা সঙ্গিনী করিবাকু বাধ্য করিছন্তি তাঙ্ক স্বামী তেবে ভুবনেশ্বর লিঙ্গরাজ থানারে যুবতী জনক এনেকি অভিযোগ মধ্যে আনি সারিছন্তি।